আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা বিরিয়ানির রেসিপি। খুব সহজে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই টোটাল বিরিয়ানিটা বানানো হয়ে যাবে। এই দিনটা ছিল মা আর বাবার অ্যানিভার্সারি, 31 জানুয়ারি। আর আমিও ফিরেছিলাম নার্সিং হোম থেকে, তো সেই উপলক্ষে বিরিয়ানি। এখানে তোমরা দেখতে পাচ্ছ গরম তেলে একটু চিনি দিয়ে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে রেডি করে নেব। একটু ভাজার পর এটাকে ভালো করে নাড়াতে হবে, আর যখন কড়কড়া হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। চিকেনের মধ্যে একটু দই, বেশ ভালো পরিমাণে বিরিয়ানি মশলা, এরপরে দিয়ে দেব একটুখানি হলুদ, তারপরে দেব 2 টেবিল স্পুন জিরা আর 2 টেবিল স্পুন ধনে, এরপর দেব স্বাদ মতো লবণ। একটু সাদা তেল দিয়ে ভালো করে মেখে 2 টেবিল স্পুন রেড চিলি পাউডার দিয়ে দেব। এরপর একটু দেখে নেব আমাদের বেরেস্তাটা যেটা আমরা ভাজতে বসিয়েছিলাম সেটার কি অবস্থা। সেটা ভালো করে নেড়ে চেড়ে যখন কড়কড়া হয়ে যাবে তখন আমরা নাড়িয়ে নেব। অবশ্যই বেরেস্তাটা একটু বেশি তেলে ভাজতে হবে। এরপরে একটু আলু ভেজে নেব। তারপরে ভাতের মধ্যে আমরা দিয়ে দিয়েছিলাম কিছু গরম মশলা, পোটলা করে একটা সুতির কাপড়ে বেঁধে গরম মশলা। এরপরে বসিয়ে দিলাম চিকেনটা। পেঁয়াজ ভেজে টমেটো দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে, যেভাবে আমরা বাড়িতে চিকেন রান্না করি সেইভাবেই চিকেনটাকে বানিয়ে নিতে হবে। ভালো করে কষাতে হবে, তবেই রান্নায়। এখানে চিকেনটা আমাদের অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এরপরে সব শেষে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এরপর আমরা করব বিরিয়ানিটা লেয়ারিং। একটা বড় ডেচকির মধ্যে ভালো করে ঘি মাখিয়ে নিতে হবে। যেহেতু আমাদের পরিমাণটা ছিল অনেকটাই, আমাদের একটা বড় ডেচকি আর একটা বড় হাঁড়ির প্রয়োজন হয়েছিল। ঘি দিয়ে যে চালটা আমরা ভাত বানিয়েছিলাম সেটাকে ভালো করে স্প্রেড করে নেব। এরপরে চিকেনগুলো গ্রেভি সমেত ভালো করে লেয়ারিং করে নেব। এরপরে দিয়ে দেব বেরেস্তাগুলো। যে বেরেস্তাগুলো আগে বানিয়ে রেখেছিলাম সেগুলোই ভালো করে স্প্রেড করে দিতে হবে চারিদিকে। এবার দিয়ে দিব বিরিয়ানি মশলা, ভালো করে চারিদিকে স্প্রেড করে দেব। এরপরে ভালো করে ঘি দিয়ে দিব। ঘিটা ভালো পরিমাণে দিতে হবে, তবে ব্যাপারটা একটু ড্রাইনেসটা আসবে না, একটু জুসি হবে। আবার সেমভাবে যতটুকু পরিমাণের প্রয়োজন সেরকমভাবে লেয়ারিং করে নেব। এটা ডিপেন্ড করবে পুরোটাই পরিমাণের উপরে কতগুলো লেয়ারিং প্রয়োজন হয়েছে। যেরকম আমাদের একটা ডেচকি করার পরও আরও একটা হাঁড়ির প্রয়োজন হয়েছিল। এইভাবে পুরো ডেচকিটা আমরা ভরে নিয়েছিলাম লেয়ারিংয়ের সাহায্যে। লাস্টে খুবই অল্প পরিমাণ মিঠা আতর, দুধে মেশানো কেশর খুব ভালো করে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। আর দিতে হবে কেওড়ার জল। এরপরে ডেচকিটাকে ভালো করে কিছুটা আটা দিয়ে মেখে, যাতে ভাপে সিদ্ধ হতে পারে সেই রকম করে একটা তাওয়া গ্যাসের মধ্যে গরম করে সেটা গ্যাসে চড়িয়ে দিতে হবে। সেম প্রসেসে আমরা একটা হাঁড়িও এইভাবেই করে নিয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানিও। আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলো না। তো রান্না হয়ে যাওয়ার পর যখন আমরা খেতে বসলাম, এই ছিল আমাদের বিরিয়ানি। দেখা হচ্ছে আরও নতুন ভিডিওতে।